নমস্কার প্রিয় ভিউয়ার্স, ইউটিউব চ্যানেল বারাক তরঙ্গে আমি আশু চৌধুরী আপনাদেরকে জানাই স্বাগত। আমি আপনাদের সামনে বেশ কিছু মর্মান্তিক হৃদয় বিদারক ছবি এবং ভিডিও নিয়ে এসেছি। আপনারা নিশ্চয়ই জানেন প্রিয় ভিউয়ার্স, গত 2 মাসে আমরা পরপর বন্যার শিকার হয়েছি। মে মাসে বন্যার পর ঠিক 1 মাস পর জুন মাসে আবার আমরা বন্যার শিকার হয়েছি। যে বন্যায় রামখাচার সহ শহরের বিভিন্ন এলাকা প্লাবিত হয়েছে। এবছরের বন্যা সৈয়দিশ বাংলা বন্যার ইতিহাসটা পাল্টে দেবে। যে মর্মান্তিক এবং হৃদয় বিদারক এবং মানুষের এটার মধ্যে হাহাকার সৃষ্টি কিছু ভিডিও আমরা নিয়ে এসেছি। প্রিয় ভিউয়ার্স, আমরা সবাই জানি শিলচর বেরেঙ্গা এলাকার বেথুখান্দির কাড়াপাড় থেকে যে বাঁধটি কাটা হয়েছিল, সেই কাটা পথ দিয়ে জল প্রবেশ করে শহরের প্রায় 90% এলাকা প্লাবিত করেছে। দেখতে পেয়েছিলাম বেশ কিছু হৃদয় বিদারক ছবি। আমি আপনাদের সামনে সেই ছবিগুলো তুলে ধরার চেষ্টা করছি। আমরা দেখেছি চতুর্দিকে জল জল আর জল। মানুষ তার জীবনের শেষ যে কাজ সেটা করতে পারেনি। শিলচর শ্মশানঘাট পুরোপুরি জলের দখলে চলে যাওয়ায় সেখানে কোনো ধরনের অন্ত্যেষ্টিক্রিয়া বা অন্তিম সংস্কার করা যায়নি মৃতদেহে। এমন এক দৃশ্য আমরা দেখতে পেয়েছি, যেটা হচ্ছে ন্যাশনাল হাইওয়েতে একটি মৃতদেহ তার সমস্ত কাজ শেষ করে শুধু দাহর অপেক্ষা ছিল। মানুষ সেটা ভাসিয়ে দিলেন। একটি ভেলায় সেই মৃতদেহ ভাসছিল। যে দৃশ্যটা আমরা দেখছিলাম ন্যাশনাল হাইওয়েতে। তারপর আমরা দেখেছি একটা মানুষ যখন বিপদের মুখে এদিক সেদিক ছুটছেন, হাহাকার, মিলছে না খাদ্য, ওষুধপত্র, পানীয় জল, সেই সময় মানবতা মনুষ্যত্ব ফুটে ওঠে। এক ব্যক্তি থার্মোকল দিয়ে বেলা বানিয়ে পথ কুকুরকে নিয়ে আশ্রয় দিচ্ছেন। এটা সত্যি মানবতার পরিচয়। মানুষ যেখানে নিজে নিজে বেঁচে থাকার তাগিদে সংগ্রাম করছিলেন, ঠিক সেই সময় ওই ব্যক্তি 3টি পথ কুকুরকে একটি নিরাপদ স্থানে নিয়ে যান। আমরা দেখতে পেয়েছি একজন রোগী যার অবস্থা সঙ্গীন, কয়েকজন যুবক এবং যুবতী মিলে সেই প্রবীণ ব্যক্তিকে, অসুস্থ ব্যক্তিকে ঘর থেকে, এটা হচ্ছে টায়ারের টিউবের তৈরি করা ভেলা দিয়ে ঘর থেকে বের করে নিরাপদ স্থানে নিয়ে যাচ্ছে। আমরা দেখতে পেলাম যেটা করুণ চিত্র। ঘরের মধ্যে গোলা জল এবং মাস কয়েকের শিশু সন্তানকে নিয়ে তার পরিবারের লোকরা বেরিয়ে আসছেন বিপদের ঝুঁকি নিয়ে। এই অবস্থা আমরা এবার প্রত্যক্ষ করেছি। এই ভয়াবহ প্রলয়ঙ্কারী বন্যার শিলচর শহর সহ গ্রামকাচারে মানুষ শিকার হয়েছে, হারিয়েছেন অনেক কিছু, অপূরণীয় ক্ষতি হয়েছে। যাতে আমাদের কাছে আগামী দিনে এমন যাতে না ঘটে, সেজন্য সরকার এবং সংশ্লিষ্ট বিভাগ যেন ওয়াকিবহাল, সচেতন এবং যথাযথ পদক্ষেপ নিয়ে থাকে। আর জল প্রবেশ করেছে বেথুখান্দির কাড়াপাড় এলাকার দিকে, কিন্তু আমরা যেটা জানতে পেরেছি সেই বাঁধ বন্যার সময় কাটা হয়নি। বন্যার প্রায় 15 থেকে 20 দিন আগে জল জমা জল অর্থাৎ বন্যার জল বের করার জন্য সেখানে কিছু লোক বাঁধটা কেটেছিলেন, কিন্তু পরবর্তী সময়ে সংশ্লিষ্ট বিভাগ, জেলা প্রশাসন তা আশ করতে পারেনি। সেই কাটা পথ দিয়ে শিলচর শহরে কি রূপ নেবে, তাই এই অবস্থায় আমাদের হয়েছে। আমরা ভয়াবহ অবস্থার সম্মুখীন হয়েছিলাম। বন্যা অর্থাৎ জুন মাসে যে বন্যা হয়েছে, আমরা মনে করি
1929 সালের অর্থাৎ 1332 বাংলার যে বন্যা হয়েছিল সেই বন্যার ইতিহাসকে পাল্টে দেবে। 1929 সালে যে বন্যা হয়েছিল সে সময় শহর ফাঁকা ছিল, গণবসতি ছিল না, যার দরুন হয়তো এ ধরনের ক্ষতির সম্মুখীন হননি সে সময়ের মানুষ। এবারে যে বন্যা হয়েছে সেই ভয়ানক বন্যা, এর পিছনে কারা দায়ী, সংশ্লিষ্ট বিভাগ না প্রশাসন না জনগণ, সেটা এক বিচার্য বিষয়। বিভিন্ন সংগঠন এবং রাজনৈতিক দল ও সচেতন মানুষ যে বিষয়টিকে বিচার বিভাগীয়ভাবে তদন্ত করে যথাযথ পদক্ষেপ নেওয়ার জোরালো দাবি জানিয়েছে।